Thank you. আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি শাম্মী বলছি দুবাই থেকে। আরেকটা নতুন ব্লগ দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আর আজকের ভিডিওটা আমি শুরু করেছি এই যে শীতের পিঠা দিয়ে। তো আজকে নাস্তা খাওয়ার পরে আমার খুবই পিঠা খেতে ইচ্ছে করছিল, তাই কোনো রকমে আর কি নাস্তাটা আমার দুই বাচ্চাকে করিয়ে আমি এই পিঠা বানাতে চলে এসেছি। তো এখানে আমি খুবই সামান্য পরিমাণে আর কি পিঠা বানাবো, কারণ দুই বাচ্চা নিয়ে আসলে পিঠা খাওয়ার এরকম কিন্তু সময় হয়ে ওঠে না। তো যাই হোক, এই যে আমি পাটিসাপটা পিঠা আমার কাছে খুবই ভালো লাগে। তো আমি কিন্তু সেই সময় পিঠাটা বানানো শুরু করেছিলাম, কিন্তু শেষ পর্যন্ত কিন্তু আমার পিঠা বানানো হয়নি। এখানে একটা পিঠা রেখেই আমার অন্য কাজে যেতে হয়েছে। তারপরে অনেক পরে আর কি আমি পিঠাটা বানিয়েছি। তবে পিঠাগুলো কিন্তু খুবই ভালো হয়েছিল, খুবই স্মুথ হয়েছিল আর খেতে খুবই ভালো হয়েছিল, কারণ খেজুরের গুড় দিয়ে আমি খিরসাটা বানিয়েছি। নেক্সট অন্য কোনো ব্লগে আমি এটা রেসিপিটা শেয়ার করব। তো এই যে আমি পিঠাগুলো বানিয়ে নিচ্ছি। এই পিঠা বানানোর ভিতরে কিন্তু আমাকে আরও অনেক কাজ করতে হয়েছে। আমার বাচ্চাকে গোসল করাতে হয়েছে, আর ওর গোসলের পরে ক্ষুধা লাগে, কারণ পটিও করে তখন। তো এই যে আমার এখানে আমি রান্না চড়ে দিয়েছি, আর এখানে দুইটা পিঠা বাকি ছিল। আর এর ভিতরে আমি আমার বাচ্চাদের জন্য রান্না করেছি লাউ দিয়ে চিকেন। আর আমার এই যে পিঠাগুলো খেতে কিন্তু খুবই ভালো হয়েছিল। তো যাই হোক, আমার এখন আমি চলে আসছি মাইক্রোওভেন ক্লিন করার জন্য। তো আমার মাইক্রোওভেনটা আসলে কয়েকদিন ধরে আমি ক্লিন করব আসলে ক্লিন করাই হচ্ছিল না। আসলে মাইক্রোওভেন ক্লিন না থাকলে আমার কাছে ভালো লাগে না, যেহেতু আমার এটা প্রতিদিনই ইউজ করতে হয়। তো এখানে আমি খুবই সিম্পলভাবে মাইক্রোওভেনটা আজকে ক্লিন করে নিব। মাত্র একটা লেবু আমি মাঝখান থেকে কেটে নিয়েছি, আর এখানে আমি কিছুটা পানি দিয়েছি। তো এইটাকে আমি 2 থেকে 5 মিনিটের মতন এটাকে জাল করে নিব মাইক্রোওভেনের ভিতরে। তো এই পর্যায়ে কিন্তু খুবই গরম থাকে, খুবই সাবধানে এটাকে বের করতে হবে। কোনো কেমিক্যাল ছাড়াই মাইক্রোওভেন কিন্তু এইভাবে খুবই সহজে ক্লিন করা যায়। তো এটা দেওয়ার পরে দেখা যায় যে মাইক্রোওভেনটা অনেকটাই ঘামে। যখন মাইক্রোওভেনটা ঠান্ডা হয়ে যায়, তারপরে কিন্তু এটা স্পঞ্জ দিয়ে এটাকে ক্লিন করে নিলেই হলো। আর যদি বেশি ময়লা হয়ে থাকে বা ঝোল টোল লেগে থাকে, তাহলে যে আমাদের ডিশওয়াশ আছে ওই ডিশওয়াশ দিয়েও ক্লিন করে নিলেই হবে। আমি জাস্ট পানি দিয়ে এটাকে ক্লিন করে নিচ্ছি। আসলে এটা করলে আর অন্য কিছু প্রয়োজন হয় না। তো মাইক্রোওভেনটা ক্লিন করে আসলে নিজের কাছে অনেকটাই ফ্রেশ মনে হচ্ছিল, কারণ অনেকদিন করাই হচ্ছিল না। আর যেসব জিনিস আমাদের খাওয়ার জন্য ব্যবহার করা হয়, সেগুলো আসলে কেমিক্যাল না দিয়ে প্রাকৃতিক জিনিস দিয়েই এটাকে ক্লিন করা উচিত বলে আমার মনে হয়। তো এরপরে আমি চলে আসছি আমার দুপুরের খাবার রেডি করার জন্য। তো এখানে আমি একটা ইলিশ মাছ ভেজে নিয়েছি। ছোটো সাইজের বাংলাদেশি দোকানে গিয়েছিলাম, সেখান থেকে ইলিশ মাছ কিনে নিয়ে আসছি। আর এর আগে তো বাচ্চাদের জন্য রান্না করা হয়ে গেছে, আর নিজের জন্য তো পরেই রান্না করি সব সময়। তো এখানে আমি নতুন আলু বের হয়েছে, তো নতুন আলু দিয়ে ইলিশ মাছটা রান্না করে নিব। আর আলু দিয়ে ইলিশ মাছ খেতে কিন্তু আমার খুবই ভালো লাগে, আর বিশেষ করে নতুন আলু তো আলাদা একটা টেস্ট থাকে। তো এখানে আমার একটা পার্সেল চলে আসছে। তো এখানে আমার বাবুর জন্য আমি ডাইপার অর্ডার করেছিলাম, আরও টুকিটাকি কিছু জিনিস অর্ডার করেছিলাম। তো এখানে আমার যখন আলুটা কষানোর পরে সেদ্ধ করেছি, তারপরে আমি মাছগুলো দিলাম। মাছগুলো দেওয়ার পরে আমি শেষে যে পেঁয়াজের কলিগুলো দিয়েছি, এতে দেখতেও কিন্তু খুবই ভালো লাগছে, আর খেতেও কিন্তু খুবই ভালো লেগেছিল। যদিও এই দেশের মাছ খেতে সেরকম একটা ভালো লাগে না, যদিও এটা বাংলাদেশি মাছ, কিন্তু আসলে একটু পুরানো ছিল। তারপরেও ইলিশ মাছ কিন্তু আমার খুবই ফেভারিট। তারপরে আমরা এই যে চলে আসছি আরব আমিরাতে। কিন্তু আজকে স্বাধীনতা দিবস, মানে 2 তারিখ ছিল, এখানে 2 ডিসেম্বর স্বাধীনতা দিবস ছিল। তো বাচ্চাদেরকে নিয়ে আমি এই যে চলে আসছি। এই জায়গাটা আসলে খুবই ভালো লেগেছে আমাদের বাচ্চাদের কাছে, ওরা খুবই লাইক করেছে। What's your name? Warren? How old are you? 8 years.
তো এখানে এসেই আমি অ্যারাবিক কফি পেয়ে গিয়েছি। এছাড়াও এখানে রয়েছে লাইভ কিচেন, এখানে পিঠাও ফ্রিতে খাওয়ানো হয়। এটা হচ্ছে আরব আমিরাতের জাতীয় পিঠা, খেতে আসলে খুবই মজার। আমিও আসলে খাওয়ার জন্য লাইনে দাঁড়িয়ে গিয়েছিলাম, আমি আর এইমেন। তো আরও আছে এখানে ফ্রিতে মেহেদি পরানো, ছোটো ছোটো যে বাচ্চারা আছে তাদেরকে এখানে ফ্রিতে মেহেদিও পরানো হচ্ছে। এছাড়াও এখানে বাচ্চাদের জন্য রয়েছে বিশেষ গিফট। এই যে হলুদ প্যাকেটগুলো দেখা যাচ্ছে, এখানে প্রত্যেকটা বাচ্চাকে গিফটটা দেওয়া হয়েছে। তো এটার ভিতরে ছিল চিপস, বিস্কিট, চকলেট এবং একটা পানি। আর এই যে ক্যামেলের পিছনে, ক্যামেলের উপরে আর কি উঠে সবাই খুবই এনজয় করেছিল। ক্যামেলে এখানেও ফ্রিতে সবাই উঠবে, তো সবাই লাইনে দাঁড়াচ্ছে। আর এইমেন তো খুবই ছোট ছিল, ও কীভাবে উঠবে, তো ওকে আমি দেইনি, কিন্তু সবাই আসলে আমরা খুবই এনজয় করেছি। তো এই ভয় লাগে তোমার? তো এই পিঠা খাওয়ার জন্য কিন্তু আমিও লাইনে দাঁড়িয়ে গিয়েছিলাম, আমি আর এইমেন। এই পিঠাগুলো খুবই টেস্টি ছিল। আর এখানে পাখি দেখেও তো আমার খুবই লোভ লেগেছে, আমার ওই পাখি নিতে ইচ্ছে করেছিল। আর স্বাধীনতা দিবস উপলক্ষে খুবই ভালো আমরা সময় কাটিয়েছি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ একটি লাইক করবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে।